সে তো দেখতেই পাচ্ছি, বিয়ে দিয়ে দিলে 10টা বাচ্চার বাবা হয়ে যাবে, সে নাকি আমার ছোট। আরে ছোট্ট প্যান্টটাও নেবো। আলা পাগল মাল, মা ওকে যদি আর একটা জিনিস দিয়েছ আমি ঘর থেকে বেরিয়ে যাবো। If you're visiting my channel first time, then click to subscribe button. মাসি আমি এসে গেছি। ও মা, এই আবার এলো কেন? কে এসেছে গো? কে আবার? ভদ্রবাড়ির অভদ্র চোর। এই কি বলিস তুই? কই কই, কিছু না তো, কিছু না তো। বলে বলে আমার ছোট্ট ভাই তো এসেছে যে, আসো। আরে তুই বাইরে কেন? ভিতরে আয়, ভিতরে আয়। বাবা তুমি কি বসো? Few moments later. এই দাদা, ওটা কি রে? কোনটা? ও এটা, এটা চশমা। এটা আমার বাবা লন্ডন থেকে এনেছে। লন্ডন। লন্ডন? লন্ডন। কোনদিন নাম শুনেছে তোর বাবা? তাহলে আমি এটা ঘরে নিয়ে যাব। ওটা দে, ওটা দে, ওটা দে। চল না, হাট। তুই আমাকে ঠেলেছিস তো? দেখ এবারে আমি কি করি। মাসি মাসি কি হচ্ছে? কি হচ্ছে? দেখো মাসি, আমি চশমাটা নেবো বলতে আমাকে থপ করে ঠেলে দিল। তারপর আমার এখানে ফোগার ফোগার পিছনে মেরেছে। আমার পিছনে ক্লিক করে দোকানে লাথি মেরেছে। মা, না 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 না, আমি এরকম করিনি, আমি এরকম করিনি। এই ওকে চশমাটা দে। মা, এটা আমাকে বাবা দিয়েছিল জন্মদিনে। কি হয়েছে? ও তো বাচ্চা, দে ওকে। দাও আমায়, দাও। কত ছোট্ট আদরের ভাই বলতো তোর। সে তো দেখতেই পাচ্ছি, বিয়ে দিয়ে দিলে 10টা বাচ্চার বাবা হয়ে যাবে, সে নাকি আমার ছোট। মাসি ওই দুটো কি গো? ও এগুলো, এগুলো তো গাড়ি। এগুলো দিয়ে তো দাদা ছোটবেলায় অনেক খেলেছে। ওই দুটোও নেব। মা, এগুলো কিন্তু না, এগুলো কিন্তু না। মাসি ওই ব্যাগটাও নেব। মাসি ওই বডি স্প্রেটাও নেব। মাসি ব্যাগটাও নেব। আমি কিন্তু ঘর থেকে চলে যাবো। চলে যা, তাহলে ঘরে একটা শুয়োরের খাওয়া অন্তত কমবে। মাসি এটা নেব, ওটা নেব, সেটাও নেব, ওটাও নেব। এটা বাচ্চা, এটা বাচ্চা না ইনকাম ট্যাক্স অফিসার। যা বাচ্চা ঝেপে যাচ্ছে। মাসি দাদার জামাটাও নেব, দাদার প্যান্টটাও নেব। ওই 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 পাগল, ওই ওই। এ ভাই, এগুলো কি? আরে ছোট্ট প্যান্টটাও নেব। আলা পাগল মাল, মা ওকে যদি আর একটা জিনিস দিয়েছ আমি ঘর থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যা। চলে যাবো কিন্তু সত্যি সত্যি। একটাই বা তোকে কে বলেছে? দরজা তো খোলাই আছে, বেরিয়ে যা। আর ভালো লাগে না। এই তোমরা যারা যারা চ্যানেলটাকে এখনো লাইক কমেন্ট শেয়ার করোনি, তারা অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ারটা অবশ্যই করে দাও। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ঘন্টা বাজিয়ে দাও। মাসি দাদার ইউটিউব চ্যানেলটাও চাই আমার। পালা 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 পালা।